সম্প্রতি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ওমর ফারুক ব্যক্তিগত কাজে রংপুরের জেলা প্রশাসক কার্যালয়ে গেলে সেখানে জেলা প্রশাসককে স্যার বলতে বাধ্য করায় তিনি অবস্থান কর্মসূচি পালন করেন। বিষয়টি নিয়ে গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে স্যার ডাকা নিয়ে চলছে তুমুল আলোচনা, তর্ক বিতর্ক। এসবের মাঝেই ব্যতিক্রম চাঁদপুরের মতলব উত্তর উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা এম এ কুদ্দুস। স্যার না বলার জন্য অনুরোধ জানিয়ে কার্যালয়ের সামনে নোটিশ লাগান তিনি। শুধু নোটিশ লাগানোই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের অ্যাকাউন্টে এ নিয়ে পোস্ট করেন তিনি। সেখানে তিনি লিখেন, আসসালামু আলাইকুম, আমার নির্বাচনী এলাকার সকল সাধারণ জনগণকে আগেও বিনীত অনুরোধ করেছি আমাকে স্যার বলে সম্বোধন না করার জন্য। আমি আপনাদের ভাই, বন্ধু, আপনাদের সেবক এবং আপনাদের সেবক হয়েই থাকতে চাই। সেই সাথে নিজের একটি ছবিতেই তিনি জুড়ে দেন স্যার ডাকা নিষেধ। তবে সাম্প্রতিক সময়ে ভাইরাল হওয়া সারকাণ্ড দেখে তিনি এই উদ্যোগ নেননি। জানা যায়, সাম্প্রতিক ওই ঘটনা ঘটার আরও অনেক আগেই এই নোটিশ জারি করা হয়েছে। জনগণের সঙ্গে ভালোবাসার সম্পর্কটা সবসময় অটুট রাখতেই স্যার ডাকতে বারণ করেন তিনি। আমাদের মিলেমিশা উঠাবসা চলা উঠানোর দিন যদি এই আমাদেরকে বাংলাদেশে আমার দাদা তো ইন্ডিয়ান টিভিতে চেয়ারম্যান দায়িত্ব দিয়েছে, আমাকে একাধিকবার চেয়ারম্যানের দায়িত্ব দিয়েছে, আমার ছোট মেয়েদের চেয়ারম্যান দায়িত্ব দিয়েছে, এখন উপজেলার দায়িত্ব কিন্তু তারা আমাদের দিয়েছে। এখানে তারা তাদের প্রতিনিধি হিসাবে জনসাধারণের প্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করতেছে। এখন আমি তো সরকারের আমি তো জনগণের প্রতিনিধি, আবার এই আমার মেয়ার শেষের পরে আবার অন্যদের কাতারি আমি চলে যাবো, এখনই ওনাদের কাতারি আমি আছি। কাজে এখানে ছাড় হইলে একটা বিভ্রান্ত একটা মানে দ্রুততা বা একটা দূরত্ব সৃষ্টি হোক এটা আমি চাই। আমাদের ভালোবাসাও হইল, আমাদেরকে সবাই ভাই বোনের সম্বোধন করা, চাচা বোনের সম্বোধন করা, মানে সামাজিক যে আমরা মূলত জনসাধারণ বা কেউ যখন স্যার বলে সম্বোধন করেন তখন বিব্রত বোধ করেন এই ইউপি চেয়ারম্যান, ছোট মনে করেন নিজেকে। এদিকে এমন নোটিশ এবং ফেসবুক পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই প্রশংসিত হচ্ছে। তার এই ফেসবুক পোস্টে শিক্ষক, সাংবাদিক, রাজনৈতিক নেতাসহ জনসাধারণ অনেকেই তাকে কমেন্ট করে ধন্যবাদ জানান। মাসারুল হক মুহাজির, কালবেলা।